আপনারা যারা বিভিন্ন কারণবশত আমাকে পার্সোনালি ফোন করে আপনাদের বিভিন্ন সমস্যার কথা জানান, তাদের মধ্যে খুব কমন একটা সমস্যা হলো, অনেকেই বলেন যে দাদা আমরা মেল ফিমেল কনফার্ম করে ব্রিডে বসিয়েছি, কিন্তু তাদের মধ্যে কোনো রকম ব্রিডিং অ্যাক্টিভিটি শো হচ্ছে না। মেল ফিমেল ব্রিডে বসানোর পর অনেক দিন কেটে গেছে, তো এখন করণীয় কী? দেখুন, বডি টেম্পটিং মেডিসিন ব্যবহার করে কিভাবে জোর জবরদস্তি পাখিকে মুডে আনতে হয়, আমি কিন্তু এখন সেই বিষয়ে কথা বলতে বসিনি। কারণ সবসময় মাথায় রাখবেন যে শর্টকাট দিয়ে কখনো সাকসেস পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা সম্পূর্ণই সাময়িক সময়ের জন্য। আজকে আমরা এমন কয়েকটা বেসিক মিস্টেক নিয়ে কথা বলবো, যেগুলো শুনতে সাধারণ মনে হলেও কোনো না কোনোভাবে হয়তো আপনার পাখিকে ব্রিডিং মুড থেকে দূরে রাখার জন্য দায়ী। দেখুন, ব্রিডিং সিজনের আগে এই সমস্যাগুলো নিয়ে কথা বলার একটাই উদ্দেশ্য, যে আপনারা যে বেসিক সমস্যাগুলো যেগুলো আপনারা জানতে চান, সেগুলো যাতে আপনারা সহজেই সলভ করতে পারেন। তো আপনারা জানেন যে এই চ্যানেলের সম্পূর্ণ ডিটেলসে ভিডিও আলোচনা করা হয়, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো নমস্কার বন্ধুরা, বার্ডস অনলি বাংলা চ্যানেল থেকে আমি ভাস্কর আপনাদের সাথে আছি। আশা করি আপনারা ভালো আছেন। পাখি মুডে না আসার বা ব্রিড না করার একটা অন্যতম কারণ হলো বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স। অর্থাৎ আপনি যদি এমন জায়গায় পাখি রাখেন যেই অ্যাম্বিয়েন্সটা পাখির জন্য সুইটেবল না, যেমন হয়তো আপনি এমন জায়গায় পাখি রেখেছেন যেখানে বারবার মানুষের আনাগোনা হচ্ছে, বা টিভি চলছে, হোম থিয়েটারের আওয়াজ আসছে, অথবা আপনার বাড়ির কোনো বাচ্চা বারবার খাঁচার সামনে চলে যাচ্ছে, এই রকম সমস্যাতে কিন্তু পাখি কখনোই প্রপারলি সেট হবে না। আচ্ছা, আমি ধরে নিলাম যে আপনার এইরকম কোনো সমস্যা নেই, পাখি রাখার জন্য আপনার একটা সেপারেট রুম রয়েছে। সেক্ষেত্রেও বিভিন্ন ধরনের পোকামাকড়, টিকটিকি, আরশোলা, ইঁদুর, এগুলোও কিন্তু পাখিকে ভীষণভাবে ভীত এবং সন্ত্রস্ত করে রাখে। বিশেষ করে ইঁদুর এবং টিকটিকি। পার্সোনালি যদি আমার কথা জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো যে আমি কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত ইঁদুর এবং টিকটিকি নিয়ে, বিশেষ করে টিকটিকি নিয়ে প্রচণ্ড নাজেহাল হয়ে পড়েছিলাম। কারণ ইঁদুর আপনি কন্ট্রোল করতে পারবেন বিভিন্ন জায়গায় নেট দিয়ে আটকে দিয়ে, বা বিভিন্ন ধরনের এখন আঠা বেরিয়ে গেছে, অথবা বিভিন্ন ধরনের কল বেরিয়ে গেছে, সেগুলো আপনারা দিয়ে ইঁদুর কন্ট্রোলে রাখতে পারবেন। কিন্তু টিকটিকি কিন্তু কন্ট্রোলে রাখা খুবই সমস্যার বিষয়, কারণ টিকটিকি খুবই ছোট প্রাণী, সেটা ধরাও খুব সমস্যা। এবং টিকটিকির একটা স্বভাব আছে, যেটা আমি পার্সোনালি ফেস করেছি, যে ওরা কিন্তু ব্রিডিং বক্স বা হাড়ির ভেতর ঢুকে যায়, এবং হাড়ির মধ্যে যদি 2 কি 5টা ডিম থাকে, সেই ডিমটাকে ক্ষতিগ্রস্ত করে, অথবা যদি বাচ্চা থাকে সেই বাচ্চাগুলোকেও ক্ষতিগ্রস্ত করে। এবং যদি খুব বড় টিকটিকি হয়, তাহলে খুব ছোট যে ফিঞ্চের বাচ্চাগুলো, সেগুলো কিন্তু তারা অনায়াসেই খেয়ে ফেলে। এটা আমার নিজের চোখে দেখা। এবং পাখির খাঁচার আশেপাশে বা ব্রিডিং বক্স বা হাড়ির ভেতর যদি একবার টিকটিকির আনাগোনা শুরু হয়, আপনি বুঝবেন না, কারণ আপনি হয়তো চলে আসছেন যখন টিকটিকিটা তখন ঢুকছে। তো সেই রকম সিচুয়েশানে কিন্তু মেল ফিমেল কখনোই প্রপারলি সেট হবে না, বা যদি হাড়িতে বাচ্চা থাকে তাহলে তাদেরকে কোনো সময়ই খাওয়াবে না, কারণ তারা ভয়ে হাড়ি বা ব্রিডিং বক্সের ভেতর ঢুকবেই না। সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যার একটা বিষয়। তো আপনারাও যদি ইঁদুর এবং স্পেশালি টিকটিকি নিয়ে খুবই বিপর্যস্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি অবশ্যই নেক্সট একটা ভিডিও বানিয়ে দেবো, যে ভিডিওতে আপনারা 100% রেজাল্ট পাবেন। এবং আপনারা খুব ভালো করেই জানেন যে আমি কিন্তু যেই টপিকে ভিডিও বানাই, প্রপার রিসার্চ করে এবং নিজের ওপর সেটা অ্যাপ্লাই করে তারপর বানাই। সেক্ষেত্রে আপনারা উইদাউট এনি ডাউট আপনারা ওই মেথডগুলো ইউজ করতে পারেন। টিকটিকি এবং আরশোলা থেকে আপনারা 100% মুক্তি পাবেন, এটুকু আমার গ্যারেন্টি। আরেকটা প্রবলেম দেখা যায় টেম্পারেচার নিয়ে। যখন টেম্পারেচার স্টেবল থাকে এবং ফার্মের টেম্পারেচার 23 ডিগ্রি থেকে 28 ডিগ্রির মধ্যে থাকে, তখন কিন্তু পাখিরা খুব আনন্দে থাকে, একে অপরের সাথে খুবই রোম্যান্টিক মুডে থাকে, ওরা ব্রিড করতে চায়। কিন্তু যখন টেম্পারেচার প্রচণ্ড বেশি হয়ে যায় অথবা প্রচণ্ড লো হয়ে যায়, সেই সময় কিন্তু পাখিদের মধ্যে একটা সমস্যা দেখা যায়, যে তারা একে অপরের থেকে কিন্তু অনেকটাই দূর হতে থাকে। তারা নিজেরাই কমফোর্টেবল ফিল করে না, সেহেতু তারা তাদের পার্টনারদের সাথে খুব বেশি ইন্টারেস্ট শো করে না। এই জন্য তাপমাত্রা খুব উঠে গেলে অথবা খুব নেমে গেলে অবশ্যই আপনাকে সেটা কন্ট্রোলে আনতে হবে। আরেকটা সমস্যা যেটা হয়, যেটা অনেকেই ফেস করেন কিন্তু বুঝতে পারেন না যেটা একটা সমস্যা, সেটা হচ্ছে ব্রিডিং সিজনে সফট ফুড কতটা প্রয়োজনীয় সেটা আমরা সকলেই জানি। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যে প্রত্যেকটা ব্রিডারের কিন্তু সফট ফুডের রেসিপি আলাদা আলাদা হয়, মানে প্রত্যেকটা ব্রিডার আলাদা আলাদাভাবে সফট ফুড তৈরি করেন। এবার আপনি একটা নির্দিষ্ট মেথডে সফট ফুড তৈরি করছেন এবং আপনার পাখিকে সেটা প্রোভাইড করছেন। পাখির সেই জিনিসগুলো খাওয়ারই হ্যাবিট
রয়ে গেছে। এবার আপনি যদি ইন্টারনেট থেকে বা অন্য কোনো কারোর কাছ থেকে কোনো বেটার কোয়ালিটি সফট ফুড বানানোর রেসিপি আপনি পান, সেক্ষেত্রে আপনি সেটা যদি নেক্সট ডে থেকেই অ্যাপ্লাই করতে শুরু করেন, অর্থাৎ আপনি একটা জিনিস খাওয়াচ্ছিলেন, টোটালি রাতারাতি আপনি জিনিসটাকে চেঞ্জ করে অন্য একটা জিনিসে শিফট করে গেলেন, সেক্ষেত্রে কিন্তু পাখির খুবই মুড সুইং হওয়ার সম্ভাবনা থাকে এবং পাখি কিন্তু সেক্ষেত্রেও অনেকটা সেট হতে টাইম নেয়। মানে সেই ইনগ্রিডিয়েন্টগুলো হয়তো ভালো, আপনি যে জিনিসগুলো খাওয়াচ্ছিলেন তার থেকে হয়তো আর আপনি ভালো জিনিস খাওয়াচ্ছিলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে রাতারাতি কখনোই সফট ফুডের চেঞ্জেস আনবেন না। এটা কিন্তু মানুষের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। আপনারাও এটা জানেন যে আমরা কিন্তু প্রত্যেকেই একটা আলাদা আলাদা ডায়েটে থাকি, প্রত্যেকের বাড়ির খাওয়া দাওয়া আলাদা, সেই খাওয়া দাওয়ার সঙ্গেই কিন্তু আমার শরীর অভ্যস্ত। এবার আমি যদি রাতারাতি আমার খাওয়া দাওয়ার শিডিউলটা সম্পূর্ণ অন্য কোনো আইটেমে চেঞ্জ করে দিই, তাহলে কিন্তু আমার শরীরেও নানান রকম কমপ্লিকেশন দেখা দেবে। এবং একটা কথা বলে রাখি, এটা কিন্তু শুধু সফট ফুডের ক্ষেত্রে না, এটা কিন্তু সিড মিক্সের ক্ষেত্রেও। যারা বিভিন্ন ধরনের দানা একসাথে মিক্স করে পাখিকে খেতে দেন, সেক্ষেত্রেও প্রত্যেকের কিন্তু অনুপাতটা আলাদা আলাদা হয়। মানে 10 কিলোতে আমি যদি 2 কিলো ক্যানারি মেশাই, আপনি হয়তো সেক্ষেত্রে 1 কিলোর মেশাতে পারেন, বা কেউ হয়তো 1.5 কিলো মেশাতে পারে। সেই ক্ষেত্রে পাখি কিন্তু সেইভাবেই দানাটা খেয়ে অভ্যস্ত। এবার আপনি যদি অন্য কোনো রেশিও কারোর কাছ থেকে জানতে পারেন, হয়তো সেটা খুব ভালো কোয়ালিটির রেশিও, যেটা আপনাকে পাখিকে প্রোভাইড করা উচিত, কিন্তু আপনি সেটা অ্যাপ্লাই করবেন খুব ধীরে ধীরে। মানে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে সিড মিক্স বা সফট ফুড কখনোই সাডেনলি চেঞ্জ করে দেবেন না, স্পেশালি ব্রিডিং সিজনে। আপনি যদি সফট ফুড বা সিড মিক্সের মধ্যে কোনো রকম চেঞ্জেস আনতে চান, আপনি যদি কোনো বেটার অপশান পান, সেক্ষেত্রে আপনি চেঞ্জ অবশ্যই করবেন, কিন্তু আস্তে আস্তে, সেটা যাতে সাডেনলি না হয়, এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আচ্ছা, আরেকটা খুব কমন সমস্যা কিন্তু হলো জায়গা পরিবর্তন। অর্থাৎ আপনি ধরুন এক পেয়ার পাখি একটা জায়গায় সেট করেছেন, পাখিটা টোটালি সেট হয়ে রয়েছে। এবার আপনি কোনো একটা সমস্যাজনিত কারণে পাখিটাকে অন্য কোনো জায়গায় শিফট করলেন, সেক্ষেত্রেও কিন্তু তারা সেই নতুন জায়গায় আবার সেট হতে কিন্তু অনেকটা টাইম নিয়ে নেয়। সো সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ তারা যখন আবার সেই নতুন জায়গায় ভালো করে সেট হয়ে যাবে, আবার কিন্তু তারা ব্রিড করতে আরম্ভ করবে। এটা কিন্তু শুধু জায়গাজনিত কারণ নয়। ধরুন জায়গাটা একই আছে, কিন্তু আপনি যে ব্রিডিং বক্স বা হাঁড়িটাতে তাদেরকে ব্রিড করাচ্ছেন, সেইটাকে চেঞ্জ করে দিলেন, সেক্ষেত্রেও কিন্তু তারা ব্রিড করতে অনেক টাইম নিয়ে নেয় বা সেট হতে অনেক টাইম নিয়ে নেয়। কারণ একটা হাঁড়ি বা ব্রিডিং বক্স যখন আপনি খাঁচায় লাগাচ্ছেন, তখন মেল বা ফিমেল সেখানে গিয়ে ভালো করে পর্যবেক্ষণ করছে এবং দেখছে যে সেই জায়গাটা ব্রিড করার জন্য তারা সেফ ফিল করছে নাকি। তো তারা যখন কমফোর্টেবল হয়ে যাচ্ছে, তখনই কিন্তু তারা ব্রিড করছে। কিন্তু সেই জায়গাটা, সেই বক্সটা যখন আপনি টোটালি চেঞ্জ করে অন্য একটা বক্স দিচ্ছেন, তখন তারা সেই জায়গাটা আবার সেফ কিনা সেটা পর্যবেক্ষণ করতে বেশ খানিক টাইম নিয়ে নেয়। সো আমরা ভাবি যে ব্রিড কেন করছে না, তো ব্রিড না করার এটাই কারণ। তো সেক্ষেত্রেও সবসময় মাথায় রাখবেন যে যতটা সম্ভব চেষ্টা করবেন জায়গা বা ব্রিডিং বক্স, হাঁড়ি, এগুলোও যাতে ওই সফট ফুড বা সিড মিক্সের মতো সাডেনলি চেঞ্জ করবেন না, তাহলেও কিন্তু পাখির অ্যাক্টিভিটিতে নানান রকম চেঞ্জেস ধরা পড়বে। তো এই ছিল একটা বিস্তারিত আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটাকে ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সময় বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ নমস্কার।